আমি ডক্টর মোহাম্মদ রমজান আলী, আর আপনারা দেখছেন পোল্ট্রি কনসালটেন্ট চ্যানেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা আলোচনা করব দেশি হাইব্রিড কালার বার্ড মুরগি নিয়ে। এটি আমাদের দেশে নতুন একটি জাত। এটিকে দ্বিতীয় বা সেকেন্ড ব্রয়লার মুরগি বলা হচ্ছে। এর কারণ হচ্ছে ব্রয়লার মুরগি সাধারণত 28 থেকে 30 দিন পালন করতে হয়, যেখানে দেশি হাইব্রিড কালার বার্ড শুধুমাত্র 38 থেকে 40 দিনে বাজারজাত করা সম্ভব। দেশি হাইব্রিড কালার বার্ড মুরগির অন্যতম ভালো বৈশিষ্ট্যগুলো হচ্ছে: 1. এটি 40 দিনের মধ্যে 1 কেজি ওজনপ্রাপ্ত হয়, সেক্ষেত্রে শুধুমাত্র 40 ব্যাগ খাবারের প্রয়োজন পড়ে। নাম্বার 2, সোনালী মুরগির চেয়ে কম সময়ে বিক্রি করা যায়। 3. সোনালী মুরগির মাংসের চেয়ে এই মুরগির মাংসের স্বাদ অনেক বেশি হয়। বাজারে এখন এই মাংসের চাহিদা অনেক। 4. বর্তমানে এই মুরগির বাচ্চা সহজলভ্য না হওয়ায় বাজারে এর ব্যাপক চাহিদা বৃদ্ধি পেয়েছে। জেনেটিক্যালি মডিফাইড হওয়ায় এর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। রোগবালাই কম হওয়ায় ওষুধ এবং ভ্যাকসিন খরচ কম লাগে। এটি অন্যান্য মুরগি যেভাবে পালন করে ঠিক সেভাবে পালন করলেই চলে। বর্তমানে এই মুরগির বাজারে 200 থেকে 250 টাকা প্রতি কেজি মাংস বিক্রি হচ্ছে। বর্তমানে দেশি হাইব্রিড কালার বার্ড পালন করতে প্রতি 1000 মুরগিতে 1,60,000 থেকে 1,70,000 টাকার প্রয়োজন হয়। সুতরাং বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন, দেশি অন্যান্য ব্রিডগুলোর তুলনায় কম সময়ে কম খাবারে অধিক লাভ শুধুমাত্র দেশি হাইব্রিড কালার বার্ড পালন করলেই সম্ভব।